হ্যালো ফ্রেন্ডস, B24 জব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। রেলওয়ে রিক্রুটমেন্ট 2022 বিনা পরীক্ষা দিয়েই চাকরি পান ভারতীয় রেলে। জানুন কিভাবে। ভারতীয় রেলে চাকরি করতে ইচ্ছুক যুবকদের জন্য দারুণ খবর। আর সেদিকে তাকিয়ে রেলওয়ে ভর্তি সেল পশ্চিম রেলওয়ের অধীনে একাধিক পদের জন্য নিয়োগ করতে চলেছে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের ইতিমধ্যে এই পদের জন্য আবেদন করতে বলা হয়েছে। কীভাবে কোথায় আবেদন করবেন সে বিষয়ে বিস্তারিতভাবে জেনে নিন। অনলাইন মাধ্যমে তা করতে হবে। ভারতীয় রেলওয়ে এই পদের জন্য আবেদন করতে গেলে অনলাইন মাধ্যমে তা আবেদন করতে হবে। সেই জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। আর সেই জন্য এই লিঙ্ক rrcwr.com-এ ক্লিক করতে বলা হয়েছে। এছাড়াও এই লিঙ্কে https rrcwr.com ক্লিক করে ওই শূন্য পদের জন্য আবেদন করতে বলা হয়েছে। তবে মাথায় রাখতে হবে এই পদের জন্য আবেদনের শেষ তারিখ আগামী 4ই অক্টোবর। 4ই অক্টোবরের মধ্যে তোমাদের এই অ্যাপ্লাইটি করতে হবে। স্পার্স কোটায় নিয়োগ করা হবে। তবে ভারতীয় রেলের এই শূন্যপদ আবেদন করতে গেলে ভালো করে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি পড়ে নিতে হবে। আমি বিজ্ঞপ্তিটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা বিজ্ঞপ্তিটি ডাইরেক্টভাবে ডাউনলোড করে নিতে পারবে। এই জন্য এই লিঙ্কে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড 2022 নোটিফিকেশন PDF লিঙ্ক ক্লিক করতে হবে। রেলের মোট 16টি শূন্যপদের জন্য এই পদের জন্য নিয়োগ করতে হবে। তবে জানা যাচ্ছে এই পদে আবেদন করতে গেলে এক্সপ্রেস কোটায় নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য আবেদন করতে গেলে ন্যূনতম ক্লাস 10 পাস করতেই হবে আবেদনকারীকে। তবে এই পদের জন্য আবেদনের আগে এই বিষয়ে বিস্তারিত জানতে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিতে বলা হচ্ছে। 16টি শুধু পদ আছে বন্ধুরা। তো এই পদের জন্য স্পার্স কোটায় নিয়োগ করা হবে। আবেদনকারীর বয়সসীমা ভারতীয় রেলের এই পদের জন্য আবেদন করতে গেলে ন্যূনতম 18 বছর থেকে এই পদের জন্য আবেদন করা যাবে। তবে আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ 25 বছর পর্যন্ত এই পদের জন্য আবেদন করা যাবে বলে জানা যাচ্ছে। এই পদের জন্য আবেদন করতে গেলে ভালো করে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি পড়ে নিতে হবে। কোথায় কোথায় নিয়োগ সমস্ত কিছু বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে। সমস্ত পড়ে আবেদন করুন। করোনা কাল কাটতেই শুরু নিয়োগ। গোটা 2 বছর করোনার মধ্যে কেটেছে, যার ফল সরাসরি কর্মসংস্থানের উপর পড়েছে। সরকারি হোক কিংবা বেসরকারি ক্ষেত্রে সমস্ত নিয়োগ বন্ধ ছিল, কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে এই নিয়োগ শুরু হচ্ছে বলে জানা যাচ্ছে। এই অবস্থায় দিল্লি বিশ্ববিদ্যালয়ের তরফে এই নিয়োগ চাকরির বাজারে সুবর্ণ সুযোগ। ফলে দেরি না করে আজই আবেদন করুন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। থ্যাংক ইউ।